হাংরি কাম টু পেশোয়ারাই আমরা শুনছি টাকা দিয়ে খাওয়ান কবি তাও সিরিয়াল লাগবো দেখেন পাকিস্তান সব কিছু বলে কি তোর ভালো লাগে না মাইয়া দেখ কি সুন্দর এই মায়া মেয়ে মহিলা নারী এক নারীতে আসক্ত হবো আরে মামা পাশে মানে তুই কি বাণিজ্য মেলায় কাম করস বাণিজ্য মেলায় সামনে ডাকে যে পাশে হ্যাঁ তুই বাণিজ্য মেলায় মামা এই যে হকারি অভ্যাসটা তোর গেল না এখনো হ্যাঁ গেলে ব্রেকফাস্ট করি না ব্রেকফাস্ট তোদের আবার ব্রেকফাস্ট হয় আমাদের গরিবদের ব্রেকফাস্ট হয় না সকালে পান্তা ভাতটা খাই মরিচ টরিচ দিয়া এডি খাই আমরা আবার ব্রেকফাস্ট আল্লাহ তুই ভিডিও করতেছ তো তুই কি মনে করছিস মায়ের হাত তোর GoPro খায়া দিছি কি কইলি তুই দোস্ত বলছি আমরা এখন যাচ্ছি ইউ আর হাংরি না ইউ আর হাংরি কাম টু পেশোয়ারাই আমরা শুনছি যে ওয়ারিতে একটা অনেক নাম করা রেস্টুরেন্ট আছে যার নাম হচ্ছে পেশোয়ারাই সেখানে অনেক ভালো ভালো ফুড পাওয়া যায় আমরা সেখানে যাচ্ছি আজকে ওই ফার্স্টে কইছে পেশোয়ারাই না আমি মনে হচ্ছে কি পাকিস্তানে পেশোয়ারা যাইবো পরে হয়তো আমার লিংক দিতে যে জানো না এখনো বাংলাদেশে পেশোয়ারাই না না আমি তো জানি না আমি তো তুই কইলি এর লেগে আমি জানছি এখন যে পরে দেখি কি লোকেশনে দেখি কি ওয়ারি পরে আমি ফার্স্টে ভাবছি পাকিস্তানের পেশোয়ারের কথা কইতেছে কারণ পাকিস্তানের পেশোয়ার একটা জায়গা আছে তারপর ওইখানকার পেশোয়ার সব ধরনের বিরিয়ানি বলেন খাবার বলেন এইটি মনে করেন যে আর মনে করেন যে আমি বাংলাদেশের পেশোয়ারাই ট্রাই করি মনে করেন যে আমি খালি সারাদিন এটি দেখি ফেসবুক ইউটিউবে আমার কোনো কাজ নেই খালি কোন জায়গায় খাবার পেশোয়ার পাকিস্তানি খাওয়ান দেখি কারণ আমি ভালো লাগে পাকিস্তান আমার ভালো লাগে ঠিক আছে এই লেগে দেখি পাকিস্তান সব কিছু ভালো লাগে কি তোর ভালো লাগে না মাইয়া দেখ কি সুন্দর এই মায়া মেয়ে মহিলা নারী এক নারীতে আসক্ত হবো আল্লাহ তুই ভিডিও করতেছ তো তুই কি মনে করছিস আমি তো ভিডিও করতেছি তাহলে দেখ এই যে গায়েস বাইস আপনারা দেখেন যে ওর অরিজিনাল রূপটা ওর অরিজিনাল যে কত সুন্দর আপনারা লাইক করবেন ভিডিও বেশি বেশি শেয়ার করবেন বাইস ভিডিও করে সাপোর্ট করবেন আমাকে ও আরে মামা পাশে মানে তুই কি বাণিজ্য মেলায় কাম করস বাণিজ্য মেলায় সামনে ডাকে যে পাশে হ্যাঁ তুই বাণিজ্য মেলায় মামা এই যে হকারি অভ্যাসটা তোর গেল না এখনো হ্যাঁ তো হকারি যে করো সব জায়গায় হকারি করো টাকা দিয়ে খাওয়ান কবি তাও সিরিয়াল লাগবো দেখেন টোকেন ভাই কয় নাম্বার সিরিয়াল আছে আমরা 23 নাম্বার মানে 23 জনের পরে 23 নাম্বার টোকেন আমরা ডাক দিবেন এটা ভাই আছে ভাই কিন্তু আমাকে অনেক ভাই তো কাছের লোক বেটা বাইরের পাওয়ার সিস্টেম ঢুকাই দিতে হ্যাঁ ভিডিও করতেছি রিলস বানাইতেছি জানাস না ভাই তো লোক ভাই সিস্টেমের সঙ্গে ঢুকান যাবো না ওই আপনার টোকেন নিয়ে দিব টোকেন লিখছি তো দিয়ে ডাক দিব আগে তাহলে আপনি একটু কয়ে দিয়েন ডাক দিব আপনার ডাক দিব এই যে ভিড় হলো এরকম অবস্থা আর কি কখন এসে ওরা খালি ভিডিও করতেছে তিন শয়তান বলে অনেক ভিডিও বানাইতেছে মামা কইতেছে অগর নিতে ভাই ওইদিকে মাইক কিনতে ডাকতেছে 7 ডাকতেছে 8 ডাকতেছে 23 ডাকতে পারে না ওরা ওই যে ডাকতেছে ভাই 23 ডাকেন 23 হ্যাঁ খোদায় তাপ পাইতেছে আপনি কমাটা দেখেন করি নাই দুপুরে লাঞ্চ করি সকালে কি করছ পেশোয়ারাই না আসছি কি করছ না সকালে ব্রেকফাস্ট করি না ব্রেকফাস্ট তোদের আবার ব্রেকফাস্ট হয় আমাদের গরিবদের ব্রেকফাস্ট হয় না সকালে পান্তা ভাতটা খাই মরিচ টরিচ দিয়া এডি খাই আমরা আবার ব্রেকফাস্ট করতে হয় না ব্রেকফাস্টে কী কাজ তোরা ব্রেকফাস্টে খাই হচ্ছে পান্তা ভাত ওটা তো ব্রেকফাস্ট না ওটা তো আমাদের খাদ্য এই তোমার কথাই আমি রুটি মুটি আমি যদি বলি কিছু ব্রেকফাস্টে যা খাই তাহলে আমার বাসায় ইনকাম ট্যাক্স অফিস থেকে হ্যাঁ হ্যাঁ আমাকে ইনকাম ট্যাক্স না কোনো দেখতে হবে না বুঝছস না এই যে আপনার এই পেশোয়ারের বাইরে কিন্তু আপনার একটা ইয়ে আছে আপনার কি জানি কয় এটা হ্যাঁ
কি কয় দোস্ত? মেনু দেওয়া ও মেনু, এটা মেনু দেওয়া আছে। এটা আমার দোস্ত মনে করে দিচ্ছে আমার, এটা মেনু বলে এটাকে। হ্যাঁ, মেনু দেওয়া আছে, আপনারা কিন্তু এখানটা দেখতে পারবেন, যারা কোনটা কোনটা খাইবেন এখানটা ডিসাইড করে ভিতরে ঢুকতে পারবেন আর কি। এই জন্য খাওয়া হয়েছি অনেকক্ষণ ধরে অবাকের মতো, সেই লাইট থাকতে আইছিলাম আর এখন হলো অন্ধকার হয়ে গেছে, এখন ঢুকতে পারি নাই। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড কারণ আমি অনেকক্ষণ দাঁড়ায় আছি। আমি যদি এখন কি বলবো যে আমার বাসা অনেক দূরে, তাই দেখি না, আমি যাচ্ছি না, বাট আমার বাসা যদি কাছে থাকতাম চলে যেতাম। অবশেষে আমরা কিন্তু ঢুকতে পারছি 23 নাম্বার ভাই। রাকিব, তারপর তোমার এক্সপিরিয়েন্স কেমন বলো? তুমি এত মানে দাঁড়ায় থেকে 1 ঘন্টা, তারপর তুমি ভিতরে ঢুকতে পারছো, তাও এখনো ফুড আছে না? এর লেগে এত সময় খাওয়া চলেছিল, জীবনও এরকম খাই থাকি। কিন্তু ফুড ট্রাই করো না এখনো? তুমি যদি ফুড ভালো হয় ওর দেন তুমি কি করবো? ভাই আমার কথা খাইতে হবে, মানে আগে ফুড ভালো কি না ভালো এটা পরে যাবো, আগে খাইতে হবে, প্রচুর খাবো। আর মেলাক্ষণ ধরে এনে বয়ে থাকবো, আমাকে যে কষ্টটা দিছে ওই কষ্টটা দিন করে আমি অনেক সব বয়ে থাকবো, আমি এটা ঘুমাবো। ঠিক আছে, তুমি তাহলে তুমি ফুডের রিভিউ কি দেবা? খামো, খাওয়ার পরে ঘুমাবো, একটু বয়ে থাকবো, অনেক টাইম ধরে বয়ে বয়ে খামো ভাই, মনে করো মেলা টাইম লোক, মনে করো আস্তে আস্তে চাতা ভাই ব্রাদার না? যেটা মানে পুরো কারেন্ট, মনে করো বমু বয়ে কথা ঘুমো, একটু আবার একটু খামো, টিফিটে পুষমো, এমনি করতে করতে অনেক টাইম ধরে খামো, কেউ কিছু বইতে পারবো না। আচ্ছা, তাহলে আপনারা ওয়েট করেন ফুড আসা পর্যন্ত। অর্ডার দিয়েছি আমরা অলরেডি, আইতাছে, আইলে আমরা খামো, এটা পরে যাবো। গাইস, সার্ভ করতেছে আমাদের ওয়েটার প্রোফাইল রাকিব। রাকিব আরে হাঙ্গি, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলে খাও। বিসমিল্লাহ। And back to me you'd crawl, puppeteer your love for strings, but it's not love at all. My ego's still providing, I'm not the one who's driving, but I can't find the brakes. Yeah, but girl, there's no denying that even though I'm trying, I'm your next mistake. I'm falling in deep, you should take me at my word. It's not too late to let you know that you're in love with a ghost. So run! রাখছি, আমার কাছে এইটা ভালো লাগছে বেশি, এইটাও ভালোই মোটামুটি। কোনটা ভালো লাগছে তোর কাছে? আমার এটা হচ্ছে যে কোন পাশে এই যে এটা মাখানওয়ালা মুরগা, এটা আসলে অনেক জোস, নেক্সট লেভেল। মানে যেটা খাইছি মনে হয় আগামী 1 সপ্তাহ মুখে লাগিয়ে থাকবো 100%। তুই কি কর? তোমার নেক্সট লেভেলে যে মাখানওয়ালা এটা, ওটা সেই মারাত্মক মানে মজা, এত সুন্দর, মানে মুরগিটা ইয়ে করছে, গ্রিল করার পরে এটা পুরো মাখন টাখন দিয়া অনেক মজা, অস্থির। এটা হচ্ছে আপনার বাদশা, কি ছিল জানি এটা, লাল বাদশা ললিপপ। তো এইটাও একটু টেস্ট করি। ঠিক আছে, কিন্তু এইটা নেক্সট লেভেল ছিল, এটার সাথে কোনো কিছু কম্প্রোমাইজ হবে না। এটা কেমন ক? এটা ঠিক আছে, এভারেজ, মোটামুটি ভালোই, খারাপ না। যারা বেশি ঝাল খেতে পারেন না এটা ট্রাই করবেন না।
দোস্ত এখন তো লাস্সি দিছে, এখন তো লাস্সি খাবি। এখন তুই তুই যে খাউনটা খাইলি মানে সাটাইলি সারাদিন পরে, সারানোর পরে কোনটা ভালো লাগছে? আমার চোখ থেকে পানি পড়তেছে। লাল বাদশা ললিপপ খায় অনেক স্পাইসি। লাল বাসা স্পাইসিটা আসলে অনেক স্পাইসি, যদি অনেক স্পাইসি ছিল আমার চোখ দিয়ে যে কান্না করে দিচ্ছে আমি গাইস। যদি এটা কেউ ট্রাই করবেন না, যদি যে ঝাল না খাইতে পারেন তাহলে এটা ট্রাই করবেন না, তাহলে আপনার কান্না করে বাসায় যাবেন। পরে এই জন্য লাচ্ছি অর্ডার দিচ্ছি। সবাই বাইরের থেকে বলবো যে আসলে ঢুকতে ঢুকতে আস্তে আস্তে বাইরে টাইম থেকে বাইরে। হ্যাঁ, আস্তে আস্তে বের হবেন খাবারের জন্য, কান্না করতে করতে বাসায় যাবেন। কিন্তু তোর মনে কর যে যে ইয়েটা ছিল তোর ওই যেটা ওই যে মুরগা কা মাখন কা মুরগা, ওইটা ভাই সেই ওটা মারাত্মক লেভেলের ছিল, ঠিক আছে? ওইটা ভাই এই একটা মজা ভাই। আমি তো মনে করছি যে এটা মাখনের মধ্যে মানে পুরো মাখনের মধ্যে এটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আমার ওটা ভালো লাগছে। তারপরে ইয়াটা তোর নেহাইটাও ভালো ছিল, এবারে ছিল নেহাইটা একবারে বেশিও ভালো ছিল না, ছিল ভালো। লাচ্ছিটাও গুড কোয়ালিটি, বাট আমি ফুল লোডে আছে। ফুল লোডে তো চোখ দেখলে বলতে ঘুমাই যাবি আমার যে কোনো সময়। পারলে এখানে আমি ঘুমাই যেতাম, কোনো জায়গা নাই এখানে। এটার টেস্ট কেমন বলো রাকিব? এটা খেলাম আমার নেই। তাহলে চামচ দিয়ে না খাই তুমি ডাইরেক্ট খেয়াল তাড়াতাড়ি খাই। এই হচ্ছে গিয়া মানে আমাদের একটা পুরা বাঙালি নাকি মা? আর কিছু দিছে বিশালি আগে, বিশালের পরে কেটেছে। এই দেখ পুরো দেখছস এদিন কি দিছে রে? মালাই মালাই মিষ্টি আছে পুরাই এই যে দেখতে পাচ্ছেন পুরাই জোস নেক্সট লেভেল এগুলো। আপনাদের সবাইকে সাজেশন থাকলো যে এখানে আইসা একবার হলেও ট্রাই করবেন। মানে আগে এটা খাইবেন, নাহলে এটা পেট ভরে যাব। আগে এটা খাইবেন, এইটা ঠিক কোয়ান্টিটি দিব, নাহলে পেট ভরে যাব, বুঝছ নাই? শেষ ও খেয়াল আছে দোস্ত, তুই খাইতে পারছিস না? তুই চাইলে এটা ওদের লয়ে যেতে পারিস মনে তো লয় ল দোস্ত। তুই যদি নাও খাইতে পারিস তুই আমার দিস, আমি বাস তোর তোর ডেট তুই লজ্জা পাইস না? আমার এরকম অনেক অভ্যাস আছে, একটু বলে লো। আমি আমারটা শেয়ার করবো না, তুই খাইতে পারবি, নষ্ট করিস না। এই এই বোতলে করে দেয় যে মনে, হ্যাঁ তাহলে মনে খাইতে পারবে খামো, বুঝছাস? নষ্ট করিস না। ভাই ব্রাদার্স, আমরা এই যে দুজনে খাইছিলাম, তো মোটামুটি আমাদের বিল আসছে হচ্ছে এই টাকাটা আপনার দেখা যাচ্ছে কত হয়েছে দোস্ত? 1238 টাকার মতো বিল আসছে। শহরে এখানে আছে 1238 টাকা। তো আমরা একটু বেশি বেশি অর্ডার দিয়েছিলাম, আর যেই খাবার দিয়েছিলাম আমরা টোটালি মনে করেন যে আর হলো মনে করেন যে খাবার অর্ডার দিয়েছিলাম আমরা 3 জনে ভালোই খাইতে পারতাম। 3 জন হলে ঠিক ছিল, সমস্যা নেই। তাও আমরা সব খেয়াল দিয়েছি, আপনারা টেনশন করেন না, ঠিক আছে? ওয়াচিং ফর দিস ভিডিও। সবাই আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে রাখবেন। আর এই যে খাতক মাদক আছে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন, আর শেয়ার দিবেন। ভালো করেন। আসসালামু আলাইকুম।